পুরুর জরা গ্রহণ ও যজাতির যৌবন প্রাপ্তি। দেশে আসি নৃপতি বসিল সিংহাসনে, জ্যেষ্ঠ পুত্র যদুরে বলিল ততক্ষণে, শুক্র সাপে জরা বাপু হইল শরীরে, যৌবনের ভোগে মম মন নাহি পুরে। জ্যেষ্ঠ পুত্র হও তুমি পরম পণ্ডিত, খণ্ডিতে পিতার দুঃখ হয় যে উচিত, সে কারণে মম জরা লহরে শরীরে, তোমার যৌবন পুত্র দেহ তো আমারে। সহস্র বৎসরে পুত্র পাইবে যৌবন, এত শুনি যদু হইল বিরস বদন। জরাসম দুঃখ পিতা নাহিক সংসারে, অন্ন পানহীন শক্তি না থাকে শরীরে, শরীর কুৎসিত হয় লোকে উপহাসে, হেনু জরা লইতে মোর মনে নাহি আসে। আর চারি পুত্র পিতা আছয়ে তোমার, তাহা সবাকারে জরা দেহ আপনার। শুনিয়া হইল ক্রুদ্ধ যজাতি রাজন, জ্যেষ্ঠ পুত্র হইয়া তুমি হইলা অভাজন। তোর বংশে রাজা নাহি হবে কোনো কালে, জ্যেষ্ঠ হইয়া তুমি মোর কুপুত্র হইলে। তাহার অনুজ নাম তুর্বসু সুন্দর, তাহারে আনিয়া জিজ্ঞাসিল নৃপবর। শুক্র সাপে জরা হইল না যায় খণ্ডন, জরা লোহে দেহপুত্র আপন যৌবন। সহস্র বৎসর পরে বৎস পুনর্বার, তোমায় যৌবন দিয়া লব রাজ্যভার। এখানে মনে হয় হবে তোমায় যৌবন দিয়া লব জরাভার, রাজ্যভার হয়ে গেল। রাজ্যভার তো উনি অর্পণ করবেন যে জরা নেবে। তুর্বসু বলিল পিতা জরা বড় দুঃখ, আচারে বর্জিত যায় সংসারের সুখ, হেনু জরা লইতে মোর নাহি লয় মতি, শুনিয়া কুপিত অতি হইল নরপতি। পুত্র হইয়া পিতৃবাক্যে কর অনাদর, এই পাপে ম্লেচ্ছ দেশে হবে দণ্ডধর। তব বংশে যতেক হইবে পুত্রগণ, মূর্খ হইয়া করিবেক অভক্ষ ভক্ষণ। দেবযানীর দুই পুত্র না শুনিল বাণী, শর্মিষ্ঠার পুত্রগণে ডাকিল তখনই। শর্মিষ্ঠার জ্যেষ্ঠ পুত্র দ্রুহুজ্জ নাম ধরে, মধুর বচনে রাজা বলিল তাহারে। অর্পিয়া আমারে পুত্র আপন যৌবন, আমার এ জরাভার করহে গ্রহণ। দ্রুহুজ্জ বলে রাজা জরা বহু দোষ ধরে, অন্যের থাকুক কাজ বাক্য নাহি স্ফুরে, না পারিব সহিতে জরার যে যন্ত্রণা, অন্যের করহ আজ্ঞা লবে সেই জনা। শুনিয়া ক্রোধেতে রাজা বলিল তখন, পুত্র হইয়া পিতা বাক্য করিলা লঙ্ঘন। চারি জাতি ভেদ না থাকিবে যেই দেশে, সেই দেশে রাজা হবে তোমার ঔরসে। যতেক করিবে আশা হইবে নৈরাশ, কভু পূর্ণ না হইবে তব অভিলাষ। অনুবলি পুত্র তার কনিষ্ঠ সদর, তাহারে ডাকিয়া তবে বলে নৃপবর। মম জরা লহ বাপু কর পুত্র কাজ, শুনিয়া বলয়ে অনু শুনো মহারাজ। জরা সম দুঃখ নাই জগৎ সংসারে, সদাই অশুদ্ধ দেহ থাকে অনাচারে। যে কিছু খাইলে জীর্ণ না হয় উদরে, হেন জরা লইতে পিতা না বলো আমারে। রাজা বলে তুমি পুত্র বড় দুরাচার, পুত্র হইয়া বাক্য তুমি লঙ্ঘিলা আমার। যতেক জরার দোষ কহিলা আপনে, সেই সব দুঃখ তুমি ভুঞ্জ অনুক্ষণে। তোমার ঔরসে পুত্র যতেক হইবে, যৌবন কালেতে তারা সবাই মরিবে। তবে তো নৃপতি বড় হইয়া চিন্তিত, সবার কনিষ্ঠ পুত্রে ডাকিল তরিত। সবা হইতে প্রিয় তুমি কনিষ্ঠ নন্দন, প্রিয় কর্ম করি রাখো আমার বচন।
শুক্র সাপে জরা হইল আমার শরীরে, তৃপ্তি নাহি পাই সুখে জানাই তোমারে। পুত্র কর্ম করো দেহ আপন যৌবন, সহস্র বৎসরে পুনঃ হইবে তেমন। মম জরা দুঃখ পুত্র লহ নিজ কায়, গ্রহণ করিলে তুমি মম দুঃখ যায়। পিতার বচন শুনি কহে জোড় করে, তোমার বচন রাজা কে লঙ্ঘিতে পারে। পুত্র হইয়া পিতৃবাক্য না রাখে যে জন, ইহলোকে অপযশ নরকে গমন। তব জরা দেহ পিতা আমার শরীরে, আমার যৌবন ভোগ ভুঞ্জ কলেবরে। এতেক শুনিয়া রাজা হরষিত মন, মুখে চুম্বু দিয়া পুত্রে বলেন বচন। বংশবৃদ্ধি হবে তব ধর্মেতে তৎপর, তোমার বংশেতে হবে রাজ্যের ঈশ্বর। এতেক বলিয়া শুক্রে করিল স্মরণ, পুরু অঙ্গে জরা থুয়ে পাইল যৌবন। যৌবন পাইয়া তবে যজাতি রাজন, অনুক্ষণ ধর্মকর্ম না যায় লেখন। যজ্ঞ হোমে তুষ্ট করি যত দেবগণে, পিতৃগণে তুষ্ট কইল শ্রাদ্ধাদি তর্পণে। দানেতে তুষিল দ্বিজ দরিদ্র ভিক্ষুক, সুপালনে প্রজাগণে দিল বড় সুখ। অভ্যাগত অতিথি তুষিল নৃপবর, প্রতাপে নাহিক দুষ্ট রাজ্যের ভিতর। হেন মতে রাজ্য করে সহস্র বৎসর, পূর্ব বাক্যে স্মরণ করিল নৃপবর। জরায় পীড়িত পুত্র দেখিয়া নৃপতি, আপনারে ধিক্কার করেন মহামতি। আপনার জরা দিয়া দিনু পুত্রে দুঃখ, পুত্রের যৌবনে আমি ভুঞ্জিলাম সুখ। লোভেতে পুত্রের কষ্ট না দেখি নয়নে, ভোগে মত্ত আমি দুঃখী করি যে নন্দনে। এত চিন্তি নরপতি বলিল নন্দনে, বহু ভোগ করিলাম তোমার যৌবনে। পুত্র কর্ম করি প্রীত করিলা আমারে, তোমার মহিমা যশ ঘোষিবে সংসারে। আপন যৌবন লহ জরা দেহ মোরে, ছত্রদণ্ড দিব আমি তোমার উপরে। এত বলি জরা নিল নহস নন্দন, লোভিলেন পুরু পুনঃ আপন যৌবন। পুরু রাজা হবে বলি দিলেন ঘোষণা, পাত্রমিত্র অমাত্য ডাকিল সর্বজনা। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র যত প্রজা, রাজ্যেতে যতেক বৈশ্যে আনাইল রাজা। পুরু অভিষেক দেখি যত প্রজাগণ, কহিতে লাগিল ভূপে করি সম্বোধন। নানা শাস্ত্রে বিজ্ঞ তুমি নহস নন্দন, জ্যেষ্ঠ পুত্র বিদ্যমানে বল কি কারণ। কনিষ্ঠ হইবে রাজ ছত্র অধিকারী, এ কেমন যুক্তি মোরা বুঝিতে না পারি। সর্বগুণযুত যদু পরম সুন্দর, তার বিদ্যমানে পুরু নহে রাজ্যেশ্বর। ধর্মনীতি বহু তুমি জানো মহাশয়, কনিষ্ঠে করিবে রাজা কোন শাস্ত্রে কয়। প্রজাগণ বচন শুনিয়া নৃপবর, সর্বজনে সম্ভাষিয়া করিল উত্তর। পিতৃমাতৃ বাক্য যেই পুত্র নাহি রাখে, তারে পুত্র বলে হেন কোন শাস্ত্রে লেখে। পুরুকে জানি যে আমি আপন কুমার, আর পুত্র অকারণ হইল আমার। পরম পণ্ডিত পুরু জানে সর্বধর্ম, রাখিয়া আমার বাক্য কইল পুত্র কর্ম। জরায় পীড়িত আমি মাগিনু যৌবন, মম বাক্য না রাখিল অন্য চারিজন। পণ্ডিত সুবুদ্ধি পুরু করিল স্বীকার, সহস্র বৎসর নিল মোর জরাভার। সে কারণে রাজ্য ভারে পুরু যোগ্য হয়, হেন পুরু রাজা হবে ধর্মে কেন নয়। প্রজাগণ বলে শুক্র জগতে বিদিত, তাহার দৌহিত্রগণ সংসারে পূজিত। তাদের না দিয়া অন্যে দিবা অধিকার, হইলে শুক্রের ক্রোধ নাহিক নিস্তার। রাজা বলে শুক্রে করিয়াছি নিবেদন, যেই জরা লইবে সে রাজ্যের ভাজন।
শুক্র বলে, যেই পুত্র লবে জরা ভার, আপনার রাজ্যে তারে দিবা অধিকার। প্রজাগণ বলে, কিছু কহিতাম আর, শুক্র আজ্ঞা হইয়াছে নাহিক বিচার। পিতৃমাতৃ বাক্য যেই করয়ে পালন, তারে পুত্র বলি হেন কহে মুনিগণ। রাজযোগ্য হয় পুরু, ধর্মেতে তৎপর, সবার শিকার পুরু কর দণ্ডধর। এত যদি বলিল সকল প্রজাগণ, অভিষেক করিল পুরুকে ততক্ষণ। ছত্রদণ্ড দিল তবে নৃপতি যজাতি, পুত্রে শিক্ষা করাইল যত রাজনীতি। আদি পর্বে বিচিত্র যজাতি উপাখ্যান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। আজকে আমাদের পর্ব এখানেই শেষ হচ্ছে। আগামী পর্বে আমাদের থাকছে যজাতির স্বর্গে গমন ও স্বর্গ হইতে পতন।